আসসালামু আলাইকুম। আমাদের একটা ব্যাটারি ডেড হয়ে গেছে। মানে 4S ব্যাটারি, বাট এটা 3S ব্যাটারির মতো ভোল্টেজ শো করতেছে। মানে আমাদের ধারণা যে একটা সেল কাটে গেছে। আমরা প্রত্যেকটা সেলের চার্জ ভোল্টেজ ইন্ডিভিজুয়ালি দেখবো। আমাদের প্রথম সেলটা কোনো ভোল্টেজ শো করতেছে না। পরে যে ৩টা আছে, দ্বিতীয়টা 3.7, তৃতীয়টা 3.8 এবং চতুর্থটা 3.8। তার মানে আমাদের প্রথম সেলটা কাটে গেছে এবং এদিকে একটা তার যা আছে, এই তারটা একটু ইঁদুর খায় ফেলছে। মানে তারটা আবার রিপেয়ার করতে হবে, মানে চেঞ্জ করতে হবে। তো আমাদের যেহেতু ৪টা তার আছে, ৫টার জায়গায় একটার কম, তো আমরা এটা দিতেই পারি। আর ভিডিওটা এই মুহূর্তে একটু ফাস্ট ফরওয়ার্ড করা হচ্ছে, কারণ খুলতে খুব সাবধানতার সঙ্গে খুলতে হয়েছে। যেহেতু ভয় থাকে লিপো ব্যাটারি এনি টাইম স্পার্ক হইতে পারে। স্পার্ক হইলে এটা বড় ধরনের দুর্ঘটনা ঘটাইতে পারে। তো আমরা দেখি ভিতরে ব্যাটারিটার স্ট্রাকচারটা কেমন। পরপর ৪টা সেল সাজানো থাকে, একটার সঙ্গে আরেকটা প্যারালালি কানেক্ট থাকে এবং প্রত্যেকটা পয়েন্টে, কমন পয়েন্টে একটা করে তার বের হয়ে আসছে বিএমএস সার্কিটে চার্জ দেওয়ার জন্য। তো আমাদের যে এদিকে তারটা ছিল, এই তারটাকে আমরা পুরোপুরি বাদ দিয়ে দিব এবং বাকি যে ৪টা তার আছে, এই ৪টা তার আমরা তিনটা সেলের মধ্যে কানেকশন দিব। তো আমরা ভোল্টেজ চেক করে দেখি, আরেকবার ক্রস চেক। প্রথম সেলটা কোনো ভোল্টেজ শো করতেছে না, তারপরটা 3.7, তারপরটা আমাদের দেখাইছিল 3.8, এখানেও 3.8, তারপরটাও 3.8। তো তার মানে আমরা শিওর হইলাম যে আমাদের প্রথম সেলটা যেটা ছিল ওটা কাটে গেছে। তো ওইটাকে আমাদের এখন রিপ্লেস করতে হবে। আর এদিকের লাস্ট ফোর্থ যে সেলটা ছিল, সেই সেলের যে তারটা ছিল, ওই তারটাকে আমাদের রিপ্লেস করতে হবে। তার মানে প্রত্যেকটা তার এক স্টেপ করে আগাবে। মানে পজিটিভ তারটা সেকেন্ড সেলে যাবে, মানে ফার্স্ট সেলে যা তার ছিল সবগুলা একটা করে শিফট করবে। এখন এটাকে ডিসোল্ডার করে নিতে হবে। আমরা টেম্পারেচার একটু বাড়াই নিলাম। আর যেহেতু প্রচুর মোটা একটা স্তরণ থাকে আর তারটা অনেক মোটা, হেভি, তো এইটা ডিসঅর্ডার করতে এটা সময় সাপেক্ষ ব্যাপার। তো এই জায়গা ভিডিও একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। তো আমাদের যে ইয়াটা ছিল, বিএমএস সার্কিটের যে এটা ছিল, এটা প্রত্যেকটা তারে আমরা একটু সোল্ডার রাং লাগাই নিচ্ছি এবং আমাদের যে সেলটা ছিল সেকেন্ড সেল, সেখান থেকে সেটাকে প্রথম সেলটাকে বাদ দিয়ে সেকেন্ড সেলটাকে আমরা হচ্ছে প্রথম সেল হিসাবে ধরতেছি। কারণ প্রত্যেকটা সেলে কমন পয়েন্টে ইন্ডিভিজুয়ালি আমরা হচ্ছে ৪টা তার কানেক্ট করে দেব এবং ঝালাই করার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ভুলে যেন তাতালের বিট দ্বারা শর্ট সার্কিট না হয়ে যায়। আমাদের ঝালাই শেষ, এখন ক্রস চেক করে দেখতেছি যে তারগুলো আসলে শক্তভাবে লাগে গেছে কিনা, কারণ এটা একটা সেন্সিটিভ বিষয়, ভিতরে থাকবে এবং প্রত্যেকটাকে ভালো করে প্রোটেকশন দিতে হবে। আমাদের ঝালাই শেষ হয়ে গেছে, এখন আমরা চেক করে দেখবো যে আসলে আমাদের ঝালাইটা ঠিক হয়েছে কিনা। প্রত্যেকটা পয়েন্টে আমরা ভোল্টেজটা মেজার করে দেখবো। আমরা বিএমএস সার্কিটের পোর্টটা থেকেই দেখি। প্রথম সেলে আমাদের ছিল 3.7 এবং আমাদের যে মিটারে রিডিংটা উঠতেছে 3.7, আসলে 7 না, এটা 3.8ই ধরা যায়। তারপর এগুলো 3.8 করেছিল, এটাও 3.8 এবং এটাও 3.8, 3.7, মানে টোটাল 11.4342 এটা আসে এবং আমাদের ক্রস চেক করলাম যে আমাদের প্রত্যেকটা কানেকশন ব্যাটারিটাকে আবার র্যাপিং করে দিলাম। ডাবল সাইড টেপ দিয়ে বলতেছি, র্যাপিং এর যে খোলটা ছিল, শেলটা লাগাই দিব এবং যে প্রত্যেকটা পয়েন্ট ছিল, পয়েন্টে সোল্ডার করা ছিল, পয়েন্টগুলোকে সবগুলোকে আলাদা সেপারেট করে রাখবো যেন একটার সঙ্গে আরেকটা কানেক্ট না যায়। তো আমরা নর্মাল টেপ ইউজ করতেছি বাহির দিকটাকে শক্তভাবে রাখার জন্য। তো আমাদের র্যাপিং শেষ। এখন আমরা ফাইনালি আরেকবার করে ক্রস চেক দিয়ে নিই যে আমাদের ব্যাটারি ভোল্টেজটা ঠিক আছে কিনা। তো আমাদের ব্যাটারি ছিল 11.43। এখন আমরা এটাকে চার্জ দিয়ে চেষ্টা করবো যে আসলে চার্জ নিচ্ছে কিনা। আর আমাদের যে ডেড সেলটা আছে, এটা কি আসলে ডেড ছিল না আমরা ভুল করছি। আমরা এটার ভোল্টেজটা যদি একটু মাপে দেখার চেষ্টা করি, কোনো ভোল্টেজ শো করতেছে না। তো আমাদের কাজটা অবশ্যই ঠিক ছিল। এখন দেখবো যদি চার্জ হয় তাহলে আমাদের কাজটা সাকসেস হবে, না হইলে না। না হলে আবার খুলে আবার ক্রস চেক করতে হবে। আর আমাদের যেটা 5 পিনের পোর্ট ছিল, এটা যেহেতু আমরা 4 পিনের 4 পিনের পোর্ট করতেছি, তো উপরে যে লেভেলটা ছিল ইয়ে করার জন্য,
সেটা কাটে লেবেল করে দিচ্ছি। আর উপরে একটা মার্ক করে রাখতেছি যেন আমরা চার্জ দেওয়ার সময় বুঝতে পারি যে কোনটা আপ কোনটা ডাউন। যেন আমাদের রিভার্স পোলারিটিতে না লাগে যায়। আর লিপো নিয়ে যেহেতু কাজ করতেছি, ভয়ে আছি। মনে হচ্ছে যে লিপোটা গরম হয়ে যাচ্ছে। কারণ আমরা চার্জার কানেক্ট করে দেখবো যে আসলে আমাদের চার্জ হচ্ছে কিনা। এটার জন্য আমরা ১ম এ দেখাবো যে চার্জারটা ঠিক আছে। এটার জন্য একটা নরমাল একটা লিপো নিয়ে আমরা হচ্ছে চার্জে দেখাবো যে আসলে চার্জারটা ঠিক আছে। জাস্ট সিওর হওয়ার জন্য আমাদের 3S কানেক্টর যেটা আছে কানেক্ট করে দেই। দিয়ে আমাদের 4S ডিফল্ট ভাবে সেটিং করা আছে। আমরা 3S করে দিলাম এবং চার্জ দিচ্ছি। ব্যাটারি চেক করবে এবং সবকিছু ওকে থাকলে সে চার্জ করা শুরু করে দেবে। তো আমাদের চার্জার ঠিক আছে। ব্যাটারি তো আগেই এই ব্যাটারিটা তো আগেই ঠিক ছিল। যদিও বা ভোল্টেজ কম হয়ে গেছে। এটা চার্জ দিতে হবে। এখন আমরা আমাদের ব্যাটারিটা কানেক্ট করব। তো কানেক্টের জন্য ১ম এ যে প্লাস মাইনাস যেটা আছে এটাকে কানেক্ট করব। তারপর বিএমএস সার্কিটের যেটা আছে সেটাকে দেব। উপরে আমরা আপ মার্ক করে রাখছিলাম যেন আমাদের ভুল না হয়। তবুও ডাবল ক্রস চেকের জন্য আমরা পজিটিভ পোলারিটিতে একটা সাইন দিয়ে রাখলাম যেন পরবর্তীতে ভুল হওয়ার সম্ভাবনা আরো কমে যায়। কারণ এটা একটা ভুল মানে কোনো না কোনো সেল চলে যায়। ১ম সেল না শেষ সেল। আমরা চেক করি মোমেন্ট অফ ট্রুথ এবং এটা ব্যাটারি চেক করলো এবং চার্জ হচ্ছে। মানে আমাদের কাজটা হয়ে গেছে। এখন আমরা ফাইনালি ব্যাটারিটাকে আরেকবার র‍্যাপ করে দিব। আমাদের চার্জ হচ্ছে। কোনো সমস্যা থাকলে চার্জার আমাদেরকে অ্যালার্ট করে দিত যে ব্যাটারিতে সমস্যা আছে। তো আমাদের ফাইনাল র‍্যাপিং শেষ এবং মনের শান্তির জন্য আমরা আরো একবার ক্রস চেক করব যে আসলে চার্জ হচ্ছে কিনা, ব্যাটারিতে কোনো সমস্যা আছে কিনা। আমরা কানেক্ট করলাম, চার্জিং স্টার্ট, ব্যাটারি চেক অ্যান্ড বুম হয়ে গেছে। আমাদের কাজটা সাকসেসফুলি আমরা 4S ব্যাটারিটাকে 3S এ কনভার্ট করে ফেলছি। এভাবে 3S কেও 2S এ কনভার্ট করা যায়। ধন্যবাদ।